হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি শফিকুল ইসলাম। আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে ওয়াই ফ্রেমওয়ার্ক। ওয়াই সাধারণত হচ্ছে যে মূলত পিএইচপির একটি ফ্রেমওয়ার্ক যা সম্পূর্ণ এমভিসি প্যাটার্নে তৈরি করা হয়েছে। সো এটি এই ওয়াই ফ্রেমওয়ার্কের মাধ্যমে বিভিন্ন ধরনের হচ্ছে যে বড় বড় ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি করা যায়। সো আজকে আমরা মূলত যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে কিভাবে ওয়াই ফ্রেমওয়ার্কটা আমাদের হচ্ছে যে জ্যাম বা ওয়ার্ম সার্ভার লোকাল সার্ভারে ইনস্টল করতে পারি। তো চলুন আমরা ইনস্টল করার প্রসেসটা দেখে নিই। তো প্রথমেই যে জিনিসটা করা লাগবে আমাদেরকে কম্পোজারটা ইনস্টল দেওয়া লাগবে। সো আমি অলরেডি কম্পোজার আমার পিসিতে ইনস্টল দেওয়াই ছিল। তো আপনারা যাদের পিসিতে কম্পোজারটা ইনস্টল করা নেই, তো তারা হচ্ছে যে getcomposer.org এই সাইটের গিয়ে ডাউনলোড বাটনে ক্লিক দিয়ে আপনাদের কম্পোজারটা ইনস্টল করে নেবেন। সো যেহেতু আমার হচ্ছে যে কম্পোজারটা অলরেডি ইনস্টল দেওয়াই আছে, তো আমরা এখন চলে যাচ্ছি যে কিভাবে আমাদের কম্পোজারের মাধ্যমে ফ্রেমওয়ার্কটা আমরা হচ্ছে যে ইনস্টল করতে পারি। সো আমরা হচ্ছে যে আমাদের জ্যাম্পে চলে যাব। জ্যাম্পে গিয়ে আমরা হচ্ছে যে git bash টার্মিনালের মাধ্যমে আমরা একটি কমান্ড চালাবো কম্পোজার ফ্রেমওয়ার্ক ইনস্টল করার জন্য। সো composer create project prefer-dist while তো একটি কথা বলতে চাই, ওয়াই2 হচ্ছে যে দুইটা বর্তমানে লেটেস্ট ভার্সন হচ্ছে যে ওয়াই2। তো অ্যাডভান্স অ্যান্ড বেসিক দুটো ভার্সন রয়েছে। আমরা হচ্ছে যে অ্যাডভান্সটা নিয়ে কাজ করব। তো অ্যাডভান্সটা ইনস্টল করার প্রসেসটা দেখাচ্ছি। তো আমরা প্রজেক্টের নাম দিচ্ছি হচ্ছে যে ফার্স্ট ওয়াই2। সো দিয়ে এন্টার দিচ্ছি। সরি, আমাদের এখানে একটি জিনিস ভুল হয়েছে। প্রিফার তো আমাদের কম্পোজার ফ্রেমওয়ার্ক ইনস্টল করার জন্য আমাদের 3-4 মিনিট ওয়েট করা লাগবে, বিকজ এটা ডাউনলোড হয়ে ইনস্টল হতে টাইম লাগে। সো আমি এই জন্য হচ্ছে যে যাচ্ছি যে ভিডিওটা স্টপ করে আবার পুনরায় চালু করার জন্য। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফ্রেমওয়ার্কটি সম্পূর্ণভাবে ইনস্টল হয়ে গিয়েছে কম্পোজারের মাধ্যমে। আমরা যদি এখন ফোল্ডার জ্যাম্পে গিয়ে দেখতে পারি, তাহলে ফার্স্ট ওয়াই2 যে নামে আমরা কমান্ড করেছি, যে নামে ইনস্টল করেছি, সেই নামই হচ্ছে হয়ে গিয়েছে আমাদের ফ্রেমওয়ার্কের সম্পূর্ণ সব ফাইলগুলো নেমে গিয়েছে। সো আমাদের আরেকটু কাজ বাকি রয়েছে, তো আমি শেষ করব। প্রথমেই আমি চলে যাচ্ছি git bash-এ গিয়ে আমি ফার্স্ট ওয়াই2 ফোল্ডারের ভিতরে চলে যাব। চলে যাওয়ার পর এখন যে জিনিসটা করা লাগবে, আমাকে
পিএইচপি ইনিট। পিএইচপি ইনিটের মাধ্যমে যে জিনিসটা করা লাগবে সেটা হচ্ছে যে আমার এই ই ফ্রেমওয়ার্কের যে ওয়েব অ্যাপ্লিকেশনটি কোন মুডে রাখবো, ডেভেলপমেন্ট মুড নাকি হচ্ছে প্রোডাকশন মুড। সো আমরা যেহেতু এখন ডেভেলপমেন্ট মুডে কাজ করতে যাচ্ছি, সো আমাকে ডেভেলপমেন্ট মুডে রাখা লাগবে। সো ইয়েস, আমার ডেভেলপমেন্ট মুডে রাখার পর কমান্ড করার পর যে জিনিসটা হয়ে গিয়েছে সেটা হচ্ছে আমার কিছু হচ্ছে যে কনফিগ কনফিগ ফাইল নেমেছে এক ব্যাকএন্ড, কমন অ্যান্ড ফ্রন্ট এন্ডের ভিতরে। তো আমরা যদি এখন যাই ব্যাকএন্ডের ভিতরে, কনফিগ, এই ফাইলগুলো আমরা দেখতে পারবো। আমাদের মেইন কাজ হবে হচ্ছে যে কমন ফোল্ডারের ভিতরে, আমরা কমন ফোল্ডারের ভিতরে গিয়ে এখন হচ্ছে যে ডাটাবেস কানেক্ট করব। সো ডাটাবেস কানেক্ট করার আগে আমাকে প্রথমেই যে কাজটি করা লাগবে, ওই আমাকে একটি ডাটাবেস ক্রিয়েট করা লাগবে। ফার্স্ট y2, ইয়েস, ওকে, ফার্স্ট y2 নেমে আমার ডাটাবেস ক্রিয়েট হয়ে গিয়েছে। মেইন লোকাল, এখানে গিয়ে আমাকে ডাটাবেস কানেকশন করে দেওয়া লাগবে। সো আমরা দেখতে পারতেছি যে ডাটাবেস MySQL host name localhost and DB name y2 advanced, সেখানে গিয়ে আমি চেঞ্জ করে দিব হচ্ছে যে ফার্স্ট y2। তাহলে আমরা হচ্ছে যে ডাটাবেস কানেকশন হয়ে গেছে। এখন আমি যদি localhost ফার্স্ট y2 স্ল্যাশ backend স্ল্যাশ web স্ল্যাশ index dot php, আমি দেখতে পারছি এখন হচ্ছে যে ব্যাকএন্ডে লগ ইন করার জন্য y2 যে ডিফল্ট ব্যাকএন্ড সেটা চলে এসেছে। তো y2 ফ্রন্ট এন্ড যদি আমি ফলো করি, এটা হচ্ছে ফ্রন্ট এন্ড। তো ব্যাক এন্ডে অ্যান্ড ফ্রন্ট এন্ড দুটো চলে আসছে। আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি লগ ইন করার প্রসেস রয়েছে, সাইন আপ করার প্রসেস রয়েছে। তো সেই জন্য হচ্ছে যে আমাদের প্রথমে হচ্ছে যে ডাটাবেজে গিয়ে ইউজার টেবিল ক্রিয়েট করা লাগবে। তো এখানে একটা আমরা হচ্ছে যে ইউজার টেবিলটা মাইগ্রেট করতে পারবো। y2 এর ছোট্ট একটা কমেন্ট রয়েছে যেটার মাধ্যমে আমরা হচ্ছে যে মাইগ্রেট করতে পারবো। php yi migrate, যেটার মাধ্যমে আমরা দেখতে পারতেছি যে শুধুমাত্র ইউজার টেবিলের সাথে মাইগ্রেশন নামে একটা টেবিল রয়েছে, এই দুটো আমরা হচ্ছে যে ইম্পোর্ট করতে পারবো। Yes. এখন যদি আমি হচ্ছে যে ফার্স্ট y2 এটাতে ক্লিক দিই তাহলে দেখতে পারবো যে অলরেডি দুটো টেবিল হচ্ছে যে ইউজার টেবিল এন্ড মাইগ্রেশন টেবিল অলরেডি ইম্পোর্ট হয়ে গিয়েছে। সো আমাদের মাইগ্রেশন টেবিলটা গুরুত্বপূর্ণ নয়, আমাদের শুধুমাত্র ইউজার টেবিলে আমরা যদি গিয়ে দেখতে চাই তাহলে দেখবো এখন ব্ল্যাঙ্ক। আমরা সাইন আপের মাধ্যমে যদি কোনো ইউজার ক্রিয়েট করতে চাই, লাইক হচ্ছে admin@gmail.com and password 123456, ইয়েস, আমরা সাইন আপ করেছি অ্যান্ড আমরা ইউজার টেবিলে গিয়ে দেখতে পারতেছি যে আমাদের যে অ্যাডমিন ইউজার নেম দিয়ে যেটা রেজিস্ট্রেশন করেছি, সাইন আপ করেছি সেটা হচ্ছে যে চলে আসছে। আমরা এখন এটা হচ্ছে যে ফ্রন্ট এন্ড y2। আর
ব্যাকএন্ডেও আমি হচ্ছে যে লগ ইন করতে পারবো। এই হচ্ছে ই ফ্রেমওয়ার্কের ইনস্টলেশন প্রসেস। তো ইনস্টলেশন প্রসেসের যেই কমান্ডগুলো ইউজ করেছি সেগুলো হচ্ছে আমার ভিডিও টিউটোরিয়ালের নিচে দিয়ে দিব। থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ভিডিও।